বন্ধুরা আমি সুমন, তোমরা দেখছো শালপিয়ালের দেশ। দারুণ খেতে। বন্ধুরা আমি সুমন, তোমরা দেখছো শালপিয়ালের দেশ। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি আমার শহর খাতড়ার পুরাতন বাজারে, এবং পুরাতন বাজারে যে দোকানে দাঁড়িয়ে রয়েছি সেই দোকানের সম্পূর্ণ ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। এখানে আজকে কেন এসছি তার কারণ হচ্ছে, তোমরা ইউটিউব সার্চ করলেই দেখতে পাবে বাঁধাকপির মাঞ্চুরিয়ান, বিভিন্ন ধরনের রেসিপি, ভেজ মাঞ্চুরিয়ান, বিভিন্ন ধরনের রেসিপি। কিন্তু আজকে আমরা তোমাদেরকে একটা নতুন ধরনের বাঁধাকপির মাঞ্চুরিয়ান কিভাবে তৈরি হচ্ছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। চলো তাহলে এই দোকানের যিনি মাঞ্চুরিয়ান বানান, দোকানের যিনি মালিক, তার সাথেও কথা বলে নেব, তার মুখ থেকে শুনে নেব তিনি কিভাবে এটা বানাচ্ছেন, আর বানানোর পুরো পদ্ধতি তোমাদেরকে আজকে দেখাবো। Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I... প্রথমে এই বাঁধাকপিটা কাটা হলো, কাটার পরে তার মধ্যে ওই যে লাল লাল দেখাচ্ছে ওটা আর্টিফিশিয়াল কালার। ও, আর তারপরে লঙ্কা, আদা, রসুন পেস্ট। আচ্ছা, সল্ট, বেসন, বেসনটা একটু বেশি দিতে হবে যাতে মাল ধরে থাকে। হালকা পরিমাণে ময়দা, পাউডার দুধ স্মুথ করার জন্য আর টেস্টফুল হওয়ার জন্য। এটা ভালো করে মিক্স করতে হবে। Figure out what you like and find your limits. Don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds. People can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. এবারে মিনিমাম আধা ঘন্টা আপনি ছেড়ে দিন, ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখ। এই ব্যাটারটা আস্তে আস্তে ছোট ছোট করে ভেজে তারপরে ফ্রাই করে সার্ভ করতে হবে। Wanna fill your head with doubt. They're silently scared that you'll figure it out. I'll make it look like I'm losing, won't bother hiding my bruises. And when they finally think you're wounded, then it's your chance to be ruthless. আপনার নামটা? বাপ্পা সিংহ মোদক। They don't wanna see me make it, they don't wanna see me care. Anytime I make some progress, I can see that they compare. I think everyone's against me, maybe something in the air. Am I paranoid? I swear a void is forming and they're scared. I walk a straight path, not many can say that. I like to play fast, cross me and there's payback. You better pray that I don't see your face at any place that I go. I know you hate that. I've been doing fine, I'm not wasting any more time. I live for the fight and the climb, and I think that the pain that's deep inside is what defines. So I won't give up, I'm gonna make it to the top. I don't care what's in my way, I swear I'm never gonna. বন্ধুরা মাঞ্চুরিয়ান রেডি, বাঁধাকপির মাঞ্চুরিয়ান খেয়ে দেখি কীরকম। দারুণ খেতে, একদম নতুন ধরনের জিনিস।
বিশেষ করে খাতড়ায় যারা থাকো তাদের কাছে বলবো তোমরা এখানে এসো, এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান অবশ্যই তোমরা টেস্ট করে যাও। তাছাড়াও এখানে তো দেখলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু স্পেশাল এখন যেটা, যে জন্য এখন বাপ্পা হিট, সেটা হচ্ছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এটা অতি অবশ্যই তোমরা খেয়ে যাবে, অপূর্ব। এটা দাম কত বাপ্পা? এই যে যেটা দিলে 30 টাকা, এটার দাম 30 টাকা, 30 টাকা এক প্লেট। এই যে তোমরা দেখছো আমরা রয়েছি বাপ্পার সাথে, তো বাপ্পার কাছে জেনে নেবো ওর কাছে আর কি কি পাওয়া যায়। আমাদের দোকানে সকালবেলাতে ইডলি, ধোসা, লুচি পাওয়া যাবে, লাচ্ছা পরোটা পাওয়া যাবে। তো এইটা কি? এটাতে আমার ইডলি হবে। এটা একটু এটাতে ইডলি হয়, খুলে দেখবো আমরা। এই যে ইডলি মেকার, এটা ইডলির মেশিন, ইডলি মেকার। এই প্রতিটা ট্রেতে ইডলি হয়। হ্যাঁ, এটাতে 8টা ইডলি, 72টা ইডলি হবে একসাথে। এবং এটা গরমও হবে? গরমও হবে। মানে ইলেকট্রিক কানেকশন? না, ইলেকট্রিক কানেকশন না, এটা গ্যাসের কানেকশন হবে। গ্যাসের কানেকশন? হ্যাঁ। আর ধোসা যেটা বানানো হয়, ধোসার তাওয়া আছে ওখানে। क्या देखना पड़ रहा है? এই যে এটাতে আমার ধোসা হয়, লাচ্ছা পরোটা হয়, আবার রুটিও হবে এটাতে। রুটি, হ্যাঁ, পরোটার অবশ্যই। আর ধোসা হয় এটাতে। এটা ধোসা মেকার। আর আমাদের দোকানে নানা রকম মিষ্টিও পাওয়া যায়, আচ্ছা, মিষ্টির অর্ডারও নেওয়া হয়। আমরা বাপ্পার কাছে জেনে নেবো ওর কন্ট্যাক্ট নাম্বার। আর এই যে যেটা মাঞ্চুরিয়ান আমরা দেখলাম বা এই সমস্ত ইডলি ফিডলি, এইগুলো যদি কোনো অনুষ্ঠানে কেউ নিয়ে যেতে চায়, হ্যাঁ, মানে বিবাহ, মানে বিয়ের অনুষ্ঠান, অন্নপ্রাশন, যেরকম স্টল হচ্ছে, বিভিন্ন স্টল হচ্ছে, তো সেই স্টলে যদি কেউ মাঞ্চুরিয়ান করতে চায়, হ্যাঁ, এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান, তাহলে সেখানে তো আমি অর্ডার নেব। হ্যাঁ, তুমি যাও? হ্যাঁ, তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি আমাদেরকে বলো। 9890-310-215। আচ্ছা, আর বন্ধুরা ডেসক্রিপশনেও বাপ্পার কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো। যদি তোমরা কেউ যোগাযোগ করতে চাও বিভিন্ন অনুষ্ঠানে স্টল দেওয়ার জন্য, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো।